আঙুল একটু ছড়াই দিয়ে যাতে দেখতে পারে। হ্যাঁ, নেন লাগান, কটাস কটাস করে লাগাই ফেলেন। হ্যাঁ, শব্দভাবে কর্মর করে। প্রসেসরের ফ্যান লাগাতে খালি করাত করাত শব্দ হবে। সাউন্ডটা কি স্মুথ স্টার। আচ্ছা, ক্যাসিং এর বিষয়টা ভাই পরে লেখেন, আপনি বাদ বাকিগুলো সব লেখেন। বড় স্টার থেকে আর হচ্ছে না। হ্যাঁ, আমি এটা যে বাজিয়ে যাচ্ছে শব্দ হয় করাত করাত। আমি করাত করাত শব্দের কথা বললে গেলেই তো ছোট এই হিসেবে আমি করছিলাম আপনাদের এখান থেকে। শ্রীরাম ওইটাই যে যে আপু ভাই, কম্পোনেন্ট দিছিলেন, এটা মাদারবোর্ড মাদারবোর্ড লাগাতে 450 ওয়াটের একটা দিছিলেন। প্রচুর পরিমাণে কারেন্ট সর্বোচ্চ যায় মনে ভাই। হয় 7 সেরা মিনিট ব্যাকআপ পাইছি আমি, মানে ওর উপরে চিন্তা করা। আচ্ছা, হচ্ছে লেখা হয়েছে ভাই সবগুলো। এখন হচ্ছে আই মাইসের কম্পোনেন্ট শুধু বাদ যাবে, আর ক্যাসিংটা আপনি পরে লেখেন, আর বাদ বাকি সবগুলো লিখে ফেলুন যেরকম ছিল। সব আছে জাতীয় প্রসেসর রাইজেন। কোন কনফিগারেশনটা কি জানো এটা দেখি? 3456 এটা একটু লো বাজেটের। এটা হচ্ছে 3400G প্রসেসর, কি লাগবে আপনার? 450 মাদারবোর্ড, অ্যানাকোন্ডার র্যাম, অ্যানাকোন্ডার এসএসডি, 256 এসএসডি, 8GB র্যাম, পাওয়ার সাপ্লাই রিভেঞ্জারের। কটাস কটাস করে এখন আপনারা এসএসডি লাগাই ফেলবে। অ্যানাকোন্ডা কটাস কটাস মেশিনটা নিয়ে আসলো, কেসিংটা আনলে পরে সেটিং কমপ্লিট। যেহেতু তোমার আমি বিলে বসে যাই। ওকে, থ্যাংক ইউ।